इज रियली शेमफुल। आप लोग अपना काम नहीं कर रहे, चलिए बस अरेस्ट कराओ ये लोग, ज्यादा अरेस्ट करिए, अरेस्ट दिस पीपल, अरेस्ट दिस गाइस, अरेस्ट हिम, आई एम टेलिंग यू अरेस्ट दिस गाइस, नो ही विल बी अरेस्टेड, यू विल आल्सो बी अलोंग विद हिम, यू पीपल हैव वायलेटेड गवर्नमेंट ऑर्डर विलफुली, अरेस्ट हिम, इसको अरेस्ट करिए, इसको अरेस्ट करो, जेल में डालो इसको। ए क्या नाम है तुम्हारा? रुको इधर आओ, इधर आओ, What is your name? Dosta. What is your name? लाओ कैमरा लेके आओ, लेके आओ, इसका तो चेहरा दिखना चाहिए करता लाभ। क्या नाम है तुम्हारा बताओ? मैं डिस्ट्रिक्ट मजिस्ट्रेट में स्थित हूँ। इसको फॉर ऑब्स्ट्रक्टिंग पब्लिक सर्विस और ड्यूटी अरेस्टिंग, अरेस्टिंग, दिस गाय हैज टू बी अरेस्टेड, यू विल आल्सो बी अरेस्टेड अलोंग विद हिम, नो, व्हाट इज योर नेम? इसको अरेस्ट करिए, नाम बोलो, नाम बोलो, नाम बोलिए, अरेस्ट करिए सभी लोगों को, अभी लेके जाइए, हम लोग पहने हुए ही थे, हम अरे मास्क के लिए नहीं बोल रहे हम, इनको अरेस्ट करिए, इनको अरेस्ट करिए, अरेस्ट दी थ्री पीपल, परमिशन तो है सर, देयर टू गो, चलो चलो, परमिशन इज फ्रॉम मैरिज, अरे सेम आल्सो, अरे अरे दिस लेडी आल्सो, 11:30 में लो, अभी तक लगता है सर। These are all nonsense. Okay? These are all nonsense you are talking about. Arrest this guy also. Hey, court and this Gulab Bagan are banned. They will not be allowed to function for next 1 year as marriage halls. All these people who are assembled here, they have violated the order under section 144 Criminal Procedure Code, and they will be prosecuted under 188 of Indian Penal Code. They will all be arrested right now. So how many people? And I will also recommend to the government to suspend OC of the West Agartala Police Station because he has not acted upon repeated complaints of people. And I as a district magistrate have to come here. This is very shameful on the part of the police that they have behaved like this. Sir, how many people arrested? They will count. Kitne log hai idhar? Count karke bolo. Sir, OC West Agartala. OC West Agartala, I am suspending kal main raha hu. Tum log jo kaam kar rahe ho na, abhi count karke bolo kitne hai, chalo. तुम भी जाओ उसके साथ, चलो। नहीं हूं मैं सर, वो आ रहा है। तुम जो भी हो काउंट करके बोलो, आई एम ब्लडी योर डिस्ट्रिक्ट मजिस्ट्रेट, ओके, व्हाट इज योर नेम? तुम भी जाओगे उसके साथ, तुम लोग साले ब्लडी, यू ऑल आर हैंड इन ग्लव्स विद दिस पीपल। काउंट एंड टेल मी, दिस इज माय कमांड एज अ डिस्ट्रिक्ट मजिस्ट्रेट, काउंट। यू पीपल हैव फॉरगॉटन योर ब्लडी पुलिस ट्रेनिंग। इन लोगों को सब कुछ समझ में आ रहा है, प्रॉब्लम ये है डॉक्टर बन गए तो इनको लगता है ये कानून तोड़ सकते हैं, डॉक्टर हम भी हैं, जब ये डॉक्टर बने ना उसके 25 साल पहले हम डॉक्टर बन चुके हैं, जब ये पैदा भी नहीं हुए थे भाई साहब, तो ये सिर्फ लॉलेसनेस है यार, किसी को लगता है पढ़ लिख लिए तो कानून उनके लिए नहीं है, ये सबसे बड़ी भूल है। सर अभी कितना आदमी को अरेस्ट किया था? पुलिस बताएगी, अरेस्ट मैं नहीं करता, पुलिस करती है ना? हाँ। पुलिस दिख रही है आपको यहाँ पे, आपने देखा, वो तो बोल रहे हैं ओसी आए नहीं, हम कुछ करेंगे ही नहीं। তা দিবেন লাস্ট বার্তা কি দিতে চাইবেন এই ধরনের বিয়ের অনুষ্ঠানে যারা এই রকম ভায়োলেন্স ক্রিয়েট করছে? নট ভায়োলেন্স, ভায়োলেশন। লোক সবাই পড়া লেখা আছে এখানে, আপনারা দেখেন ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, বড় বড় সেবা করছে, কিন্তু ওরা আইন মানতে চায় না, ওরা এরকম ব্যবহার করতে চায় যে আমরা কিছু করবো আমার কিছু হবে না, কোভিড হবে তো যাকে হবে ওরা মারা যাবে। আনফর্চুনেটলি দিস ইজ দ্য অ্যাটিটিউড, দেন নোবডি ইজ গোয়িং টু উইন। কোভিড সঙ্গে যদি মোকাবিলা করতে হবে সবাইকে মিলে করতে হবে, এভরিবডি হ্যাজ টু ফলো রুলস রেগুলেশন লজ উইচ আর মেড। এই নাইট কার্ফিউ জন্যে মাইকিং সম্পূর্ণ প্রত্যেক রোজে এখানে প্রত্যেক 10 মিনিটে এখান থেকে গাড়ি যায়, এইসব যে ম্যারেজ হল আছে সবাই জানে, বাট ওরা নোয়িংলি ভায়োলেট করছে, দে আর মেকিং মকরি অফ দ্য সিস্টেম। তো এটা আজকে দিস ইজ এ মেসেজ টু অল দ্য পিপল হু আর ভায়োলেটিং ইট নোয়িংলি দ্যাট দিস উইল নট বি টলারেটেড, দিস ইজ অ্যাবসলিউটলি আনএক্সেপ্টেবল।
এনিথিং যে কিছু কেউ করে যারা জেনারেল পাবলিক ওনাদের জীবনের সঙ্গে খেলবাড় করে ওটা অ্যাকসেপ্টেবল হবে না। আপনার স্বামীর বিয়ের জন্য আপনি সম্পূর্ণ শহরের স্বাস্থ্য ব্যবস্থা দে কোভিড আক্রান্ত করতে চান, এটা কোনোভাবে জাস্টিফাইড নাই। দিস ইজ টু সেলফিশ অফ দিস পিপল অ্যান্ড আফটার অল দিস দে ক্লেম টু বি ইনোসেন্ট অ্যান্ড ক্লেম টু বি ফলোয়িং অল রুলস, দ্যাট ইজ মোস্ট রিডিকুলাস আনফর্চুনেটলি দ্য মোস্ট এডুকেটেড পিপল অফ দ্য সোসাইটি। সো দিস ইজ আওয়ার আপিল ফ্রম দ্য ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ওয়ান্স আগেন দ্যাট পিপল শুড নট ইন্ডালজ ইন টু দিস কাইন্ড অফ অ্যাক্টিভিটিজ উইচ ভায়োলেটস ল উইচ ইজ কমন সেন্স। আপনারা করবেন কি এরকম না, কিন্তু এরা করছে, ওরা বুঝে কি ওরা আইনের উপর। সো দিস ইজ আনএক্সেপ্টেবল, সো অ্যাকশন উইল বি টেকেন ইভেন আগেনস্ট দিস কাইন্ড অফ ম্যারেজ হলস উইচ আর ডুইং দিস কাইন্ড অফ থিংস। ফ্রম টুমারো অনওয়ার্ডস আই রিকোয়েস্ট পুলিশ টু রেড অল ম্যারেজ হলস এক্স্যাক্টলি এট 10 PM অ্যান্ড লক দেম ইফ দে আর অপারেটিং অ্যান্ড ইফ দে আর ভায়োলেটিং ইভেন আফটার দ্যাট দেন দে শুড বি সিজড, অ্যাকশন শুড বি টেকেন এগেনস্ট দেম আন্ডার ডিজাস্টার ম্যানেজমেন্ট। বিয়ে বাড়ি কাল থেকে বন্ধ করার জন্য অর্ডার হয়ে যাবে, কালকে সকালে আমি অর্ডার বের করে দেবো। কটা বিয়ে বাড়ি স্যার? দুটাই রেখেছি আমি তো, বাকি যদি প্রত্যেক জায়গায় এরকম আছে তো দেখা যাবে। ঠিক চন্দ্রমহল স্যার আছে, চন্দ্রমহল এখন তো আমার মনে হয় চলে গেছে সময়, এখন বন্ধ দেখে সবাই চলে গেছে বন্ধ, কিন্তু কাল থেকে ওটা রেড করা হবে। সমাগমের যে আদেশ জেনারেলি এটা হচ্ছে 100 পিপল, 100 পিপল যে এরিয়াতে বেশি কেস পাওয়া যাচ্ছে ওখানে আমরা 50 জনের পারমিশন দিচ্ছি। তো দিস ইজ দ্য রুল রাইট নাও, 100 ইফ কেসেস আর মোর দেন 50। টাইম কত অবধি স্যার? টাইম ইজ টিল 10 PM এভরিথিং। সো আপনি যেটা বলছিলেন 10টার পরে শুধু মাত্র আপনার মেডিকেল স্টোর, ফার্মেসি, রেডিওলজি, প্যাথোলজি, ড্রিঙ্কিং ওয়াটার্স, স্যানিটেশন এগুলো সবই জানেন, মিডিয়া আগে পারমিটেড ছিল না, ওটা পরে অ্যামেন্ডমেন্ট করে দেওয়া হয়েছে। সো আপনি যেটা বলছিলেন যে আপনি এখানে আসার পর এখানকার যিনি লোকাল ওসি রয়েছেন ওনার সহযোগিতা আপনি পাননি, ওনার বিরুদ্ধে কি কোনো আপনি কোনো আইল গিভ আ রিটেন কমপ্লেন টুমরো।